87A ম্যাগনেটিক গ্লাসটা কোথায়? আমরা এখন কাটবো। সব ড্যামেজের কারণে এই প্যানেলটার প্রবলেম। আমরা কেটে দেখবো কি অবস্থা। আমাদের এই সাইডটুকু প্রবলেম আছে, প্রায় 4 ইঞ্চির মতো আমাদের পিকচার প্রবলেম। বাকিটুকু পিকচার ঠিক আছে, এটা মোটামুটি চলবে। এটা হচ্ছে আমাদের এখানে গ্লাস ড্যামেজ হয়ে গেছে, এখানে গ্লাস ড্যামেজ হয়ে গেছে। তারপর হচ্ছে এই কপটা ড্যামেজ। এই কপ নতুন বর্নিং মেশিনে দিয়ে লাগাইলেও ঠিক হবে না, কারণ এটা গ্লাসে প্রবলেম হয়ে গেছে। এটা আমরা সম্পূর্ণ লাইনগুলা যে বাইপাস করে টেনে দিয়েছি, এই সব লাইন। এখানে 8টা লাইন আমি ডাটা শিটটা দিয়ে দিছি এখানে। এটা দেখানোর একটা মাত্রই কারণ, এটা কপটা যদি এরকম প্রবলেম হয়ে যায়, এখান থেকে আমরা মোটামুটি চলবে টিভি, ব্যবস্থাটা করা যায়। এটা দেখানোর একটাই মাত্র উদ্দেশ্য হলো ওই কিছু কিছু কাজ এভাবে করা সম্ভব, তা বলে যে সবগুলো যে হবে তা না। এই তারগুলা মার্কেটে কিনতে পাওয়া যায় যেগুলা, ওগুলো হচ্ছে একটু হার্ড বেশি। আর এই তারগুলো হচ্ছে আমরা রিলে থেকে বের করে নিয়েছি, একদম স্মুথ। এই তারগুলো খুবই সুন্দর, সফট। একটা রিলে ভাঙলে অনেকগুলো তার পাওয়া যায়, অনেক। যা বাজারে মিনিমাম 20 টাকা কিনলে যা হবে ঠিক একটা রিলের থেকে তার থেকে বেশি পাওয়া যায়।